হাই বন্ধুরা, আমরা চলে এসেছি জিওনি ম্যাক্স ফোনের মধ্যে। আজ আমরা জানব জিওনি ম্যাক্স ফোনের রিংটং কোথা থেকে সেট করা যায়। চলুন, তার জন্য আমরা চলে যাব ফোনের সেটিংয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। ওখানে চলে যাবেন, যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাবেন SIM1 SIM2 রিংটং। তো যার সিম 1 বা SIM2-তে যেখানেই থাক না কেন সেখানে টাচ করবেন। আমার যেমন SIM1, সেখানে টাচ করলাম। এখানে দেখতে পাবেন অনেক কিছুই রিংটং আছে। আমি একটা চালিয়ে শোনাচ্ছি। আর সবগুলোই শুনলেন। আমার পছন্দ এইটা, মেক স্মাইলিস, কারণ এর সাউন্ডটা একটু বেশি, আর এটা আমার পছন্দ। এটাই আমার ফোনে আছে। আপনারা চাইলে এর মধ্যে থেকে অন্য কিছু রাখতে পারেন। যাই হোক, তো এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি আমি আপনাদেরকে কিছুটা হেল্প করি তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব আর লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।